হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অল ইন ওয়ান সাবস্ক্রাইব। আর এই মুহূর্তে সব থেকে যে বড় খবরটি উঠে এসেছে সেটাই শেয়ার করে নেব এই ভিডিওর মাধ্যমে। ভোট না করালে চাকরি খেয়ে নেওয়ার হুমকি পুলিশের, মানসিক চাপে জ্ঞান হারিয়ে ফেললেন প্রিজাইডিং অফিসার। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, এমনই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এলাকায়। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতোই করছি একটি রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এ রাজ্যে ভোট করাতে গিয়ে পোলিং অফিসাররা কতটা মানসিক চাপের মধ্যে থাকেন তা আরও একবার প্রমাণ হয়ে গেল। গ্রামবাসীদের কেন্দ্রীয় বাহিনীর জন্য দাবি এবং পুলিশের ভোট না করালে চাকরি খেয়ে নেওয়ার হুমকি। মানসিক চাপে বুথের বাইরেই জ্ঞান হারিয়ে ফেললেন এক পোলিং অফিসার। পশ্চিমবঙ্গের দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভার অধীনে আব্দুলঘাটা এসপি বুথে ভোট কর্মীরা পৌঁছলে গ্রামবাসীরা কেন্দ্রীয় বাহিনীর দাবিতে বিক্ষোভ দেখায়। তারা জানায় যে গত পঞ্চায়েত নির্বাচনে এই বুথে অবাধে ছাপ্পা বুথ দখল চলছিল, ফলে তারা কোনো মতেই রাজ্য পুলিশের অধীনে ভোট প্রক্রিয়া শুরু করতে দেবেন না। এরপর পোলিং অফিসার সেক্টর অফিসে রিপোর্ট করলে তারা এসে পোলিং অফিসারদের উপর বাহিনী ছাড়াই ভোট করাতে চাপ সৃষ্টি করে বলে অভিযোগ। এই দোটানায় পড়ে পোলিং পার্টির প্রিজাইডিং অফিসার জ্ঞান হারান, তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। এই অবস্থায় অন্যান্য পোলিং অফিসাররাও আতঙ্কে রয়েছেন। রাজ্য পুলিশের পক্ষ থেকে পোলিং পার্টিকে বুথে প্রবেশ করে কাজ শুরু করার জন্য হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এরপর ওই এলাকার মানুষ এবং পুলিশের মধ্যে বচসায় জড়িয়ে পড়তে দেখা যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনীর দাবি জানিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তো আমাদের উদ্দেশ্য ছিল ভিডিওটি উপস্থাপন করা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রেখেছেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। থ্যাংক ইউ ফ্রেন্ডস, থ্যাংক ইউ ফর ওয়াচিং।